কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মিথ্যে কথা। লোকে আমার ভালোই বলে, দিব্যি চলন সই, তোষে মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাট শিলাতে যাবার পথে তেল ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছে বকম বকম, হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা দেখো নিত্যনাট্য, যেই বলেছি আমি মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফসলামি। চিড়িয়াখানার নাম জানো তো আমায়, সেজমেশ্বর আদর করে দেখিয়েছিলে পশুরাজে কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে, যেই বলেছি সুরঞ্জনার কাছে। জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো, বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আজকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার।